হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। এখানে দেখাই যাচ্ছে আমি ম্যাগি একটা রেখে দিয়েছি। এখানে ম্যাগির মশলা রাখা আছে, একটু পনির আমি কেটে নিয়েছি, বেশি কিছু না, একটু এবং আপনাদের সাথেও শেয়ার করব। ওকে, একটু অন্যরকমভাবে পনিরগুলো হালকার উপর ভেজে নেবো। তো আমার পনির এখানে হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা যে কুচি নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা করে ঝালের জন্য দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হালকা পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। মা সবসময় বলে যে কোনো তরকারিতে যদি হলুদ না দেয়। এবার আমার হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে নুডলস, তাই নুডলস বলছি সরি, ম্যাগি একই ব্যাপার। তাই আমি পনিরটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি ম্যাগি মশলাটাও দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে, এই হচ্ছে থিকনেস। এটা প্রথমবার আমি ট্রাই করছি, আশা করি খুব সুন্দর এইবার ম্যাগিটা